পায়ের সাথে পা কাঁধে কাঁধ মিলিয়ে কাতার সোজা করে নেয়। বাচ্চাদেরকে কাতারের মাঝে মাঝে দাঁড় করে নেন আপনারা। আমরা সালাত শুরু করছি, ইস্তাও ওয়াতাদিলু আকিমু সুফুফাকুম তারাসসু রহিমাকুমুল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. الله أكبر. سمع الله لمن حمده. الحمد لله. الله أكبر. الله أكبر. الله
الله أكبر. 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 الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. هل أتاك حديث الغاشية؟ وجوه يومئذ خاشعة، عاملة ناصبة، تصلى نارا حامية، تسقى من عين آنية، ليس لهم طعام إلا من ضريع، لا يسمن ولا يغني من جوع، وجوه يومئذ ناعمة، لسعيها راضية، في جنة عالية، لا تسمع فيها لاغية، فيها عين جارية، فيها سرر مرفوعة، وأكواب موضوعة، ونمارق مصفوفة، وزرابي مبثوثة، أفلا ينظرون إلى الإبل كيف خلقت، وإلى السماء كيف رفعت، وإلى الجبال كيف نصبت، وإلى الأرض كيف سطحت، فذكر إنما أنت مذكر، لست عليهم بمسيطر، إلا من تولى وكفر، فيعذبه الله العذاب الأكبر، إن إلينا إيابهم، ثم إن علينا حسابهم. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر.
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر. استغفر الله استغفر الله استغفر الله. تبارك لا إله إلا الله وحده لا شريك له. الحمد لله رب العالمين. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقال تعالى: ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا. إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا. সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহর অশেষ মেহরবানি এবং দয়ায় আমরা ঈদের সালাত সম্পন্ন করতে পেরেছি। আল্লাহ আমাদেরকে রমজানের সিয়াম সুষ্ঠুভাবে পালন করার তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ। আপনারা বসে পড়ুন। আল্লাহর কাছে আমাদের চাওয়া, আল্লাহ যেন আমাদের রমজানের সিয়ামগুলোকে কবুল করে নেন। আমিন। আমরা রমাদানে যে তারাবির সালাত আদায় করেছি, তেলাওয়াত করেছি, আমরা যারা ইতিকাফ করেছি, যারা কদরের রাত্রি জেগেছি, দান খায়রাত করেছি, মানুষকে সহযোগিতা করেছি, রব্বুল আলামিন যেন সমস্ত ইবাদত কবুল করে নেন। আমিন। আমি আপনাদের সামনে কয়েকটি মাসালা আর একটি সংশ্লিষ্ট বিষয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রমজান চলে গেল,
আমরা অন্তত আগামী 3 4 5 মাস আল্লাহর কাছে বলবো আল্লাহ তুমি রমজানের ইবাদতগুলো কবুল করে নাও আমিন আমি কি বুঝাতে পারলাম কথাটা আমরা এখন পর্যন্ত দোয়া করতে থাকব সাহাবায়ে কেরাম তাবেঈনে ইজাম তারা রমজান পাওয়ার জন্য 6 মাস পর্যন্ত দোয়া করতেন তারা বলতেন আল্লাহ তুমি আমাকে রমজানের অন্তর্ভুক্ত করো রমজানকে আমার জন্য কবুল করো এই দোয়া করতেন কয় মাস 6 মাস বলতেন দুই নম্বর রমজান চলে গেলে বাকি 5 মাস আল্লাহকে বলতেন আল্লাহ তুমি রমজানের ইবাদতগুলো কবুল করো রমজানের সিয়ামগুলো কবুল করো এই বলে সাহাবীরা দোয়া করতেন আমরা দোয়াটা ছাড়বো না দোয়া করতে থাকব কারণ হলো রমজানের যে ইবাদত মনে করেন রমজানের 2 রাকাত সালাত রমজানের বাহিরে যদি 2 কোটি রাকাত সালাত আদায় করেন তবু রমজান মাসের 2 রাকাতের সালাতের সমান হবে না এর নাম হলো রমজান রমজানে যদি কেউ বলে আস্তাগফিরুল্লাহ আর রমজানের বাহিরে যদি কেউ বলে কোটি কোটি বার তবু রমজানের সমান হবে না তো যে ইবাদতগুলো করেছি আল্লাহ যেন সেগুলো কবুল করে এই দোয়াটা আপনাকে আমাকে করতেই হবে দুই নম্বর বিষয় হলো ঈদের সালাতটা এর হুকুমটা কি সালাত পড়াটা কি আপনারা মনে করেন এটা সুন্নাত ঈদের সালাত সুন্নাত না ঈদের সালাত ফরজ ইবাদত এবং ফরজে আইন এটা ঈদের সালাতটা ফরজে আইন জোহর আসর মাগরিব ইশা যাবন ফরজে আইন ঠিক ঈদের সালাতটাও পড়া ফরজে আইন আপনারা ঈদের মাঠে মহিলাদের ব্যবস্থা করেননি আগামী থেকে নিয়মিত অনেক বড় মাঠ আলহামদুলিল্লাহ আপনারা এই পিছন সাইডে মহিলাদের জন্য ব্যবস্থা করবেন অবশ্যই বাড়িতে মহিলাদের সালাত হবে না একান্তই যদি ঈদগাহে কোথাও জায়গা না থাকে তাহলে এক জায়গাতে একজন পুরুষ ইমামের মাধ্যমে শুধু সালাতটা পড়ায় দেবে এতটুকু জায়েজ বলা যায় কিন্তু আপনাদের মাঠের জন্য এই মাসালা চলবে না আপনাদের যত বড় মাঠ আলহামদুলিল্লাহ এই মাঠের জন্য এই ফতোয়া চলবে না আপনারা যেমন নিজেরা ব্যবস্থা করেছেন ঈদ মাঠের ঠিক তাদের জন্য ব্যবস্থা করতে হবে এটা আগামী থেকে করবেন ইনশাআল্লাহ করবেন তো কারণ মহিলাদেরও ঈদের মাঠে এসে ঈদ পড়াটা ওয়াজিব আসতেই হবে এমনকি হাদিসটা যারা ঋতুবতী মহিলা যাদের পিরিয়ড হয়েছে তারাও আসবে এই জন্য এটাকে ফরজ ইবাদত বলা হয় আমাদের দেশে চালু আছে এটা নফল ইবাদত বা সুন্নাত এটা ঠিক না যারা ওয়াজিব বলেছেন এই ওয়াজিবের হুকুমটা হলো ফরজ আমি যেটা বলতে চেয়েছি সেটা হলো মহিলারা যদি কারো কাপড় না থাকে চাদর না থাকে আরেকজন ধার দিবে তবুও আসতে হবে পিরিয়ড হয়েছে তারা সালাত আদায় করবে না কিন্তু তারা বসে থাকবে যখন আমরা দোয়া করব তাদের জন্য তখন তারা দোয়ায় আমিন আমিন বলবে এবং তাকবীর পাঠ করবে ইয়াকাব্বিরনা মা তাকবীরিহিম হাদিসে আসছে তারা তাকবীর দিবে পুরুষদের তাকবীরের সাথে তারা দোয়া করবে আমিন আমিন বলবে আমাদের দোয়ার সাথে কিন্তু ঈদ মাঠে আসতে হবে এটা সহিহ বুখারীর হাদিস অতএব আপনারা অবশ্যই শুধু এই জায়গার জন্য না খুতবা যারা শুনছেন তাদেরকেই বলবো ঈদের মাঠে মেয়েদের অবশ্যই ব্যবস্থা করবেন ঈদের মাঠে ছাড়া দেখেন মহিলাদের উপরে নাকি ঈদ নাই
নাউযু বিল্লাহ। গতবার একজন মহিলা আমার খুতবা শুনে বলছেন যে আমার বয়স 72 বছর, আমি ঢাকাতে অবস্থান করি, আমরা জীবনে ঈদের সালাত করি না। কি আশ্চর্যজনক ব্যাপার, অথচ ঈদের সালাত মহিলাদের জন্য ওয়াজিব, পড়তেই হবে, যে 72 বছরে কোনোদিন ঈদের সালাত পড়েনি। আমাদের দেশের মোল্লারা ফতোয়া দিয়ে এতটাই সর্বনাশ করেছে, আপনারা গুরুত্ব দেবেন ইনশাআল্লাহ। দুই নম্বর যে বিষয়ে কথা বলতে চেয়েছিলাম, এই ঈদ উল ফিতর খুতবার পরে আপনাদের বিভিন্ন ব্যস্ততা বা কুরবানি করার যে তাড়া, এটা তো নাই, এইটা একটা ফরজ সালাত আদায় করতে এসেছেন, তা আপনার ভিতরে এত তাড়াহুড়া, তাও কয়টায় এসেছেন? কয়টায়? 9টায়। ঈদের সালাতটা আরো আগে আদায় করতে হবে, 7টা করেন, 7:30টা, সর্বোচ্চ 8টায় করেন, তো 9টা টাইমটা বেশি হয়ে গেছে। আপনারা ঈদের সালাত ফেতরটা, ঈদ উল ফেতরটা সালাতু জুহা যখন আদায় করে, অর্থাৎ সূর্য ওঠার পর থেকে নিয়ে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে পড়ে নেওয়া ভালো, এই মাসালাটা আপনারা জেনে রাখবেন। আর ধৈর্য নিয়ে আসবেন যে ঈদের মাঠের খুতবাটা, এটা কি জুমার খুতবার মতো? এটা জুমার খুতবার মতো না। এতগুলো মুসল্লি কি জুমার একটা জুমা মসজিদে ধরে? কারণটা কি? কারণটা হলো কয়েকটা বিষয়। এক নম্বর হলো এই ঈদের সালাত একই সঙ্গে আদায়ের মাধ্যমে মুসলিম উম্মার ঐক্য এবং বিজয়ের প্রতীক হিসাবে সাব্যস্ত হয়। দুই নম্বর হলো যে আমরা পুরো মুসলিম বিশ্বের জন্য, যারা নির্যাতিত বিশেষ করে তাদের জন্য খুতবায় আমরা দোয়া করব, আপনারা আমিন আমিন বলবেন। এই যে অনাবৃষ্টি, আমরা খুতবার মধ্যে এই দোয়াটাও করব, আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দান করো। তো আপনি যদি অধৈর্য হন তাহলে আল্লাহর কাছে চাইবেন কি করে? এমন কোন বান্দা আছে এর মধ্যে, হয়তো তার কথাগুলো আল্লাহ কবুল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার ওসিলাই আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন, আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন ইনশাআল্লাহ। তিন নম্বর বিষয় হলো যে ঈদের দিন কোনো ব্যক্তি যেন না খেয়ে থাকে, কোনো পরিবারে খাবার পৌঁছেনি এমনটা যেন না হয়, এই প্রেরণা আপনাকে আমাকে নিয়ে যেতে হবে। আমরা সাদাকাতুল ফিতর ফিতরা দেওয়ার তাৎপর্য এবং এর গুরুত্বটা আমরা উপলব্ধি করি না। আল্লাহর অনেক শুকরিয়া, গতকালকের যে আবহাওয়া, একটা না কয়েকদিন যে আবহাওয়া ছিল, আজকে সেটা কি আছে? কি সুন্দর বাতাস, কত ঠান্ডা, একবারে কালকে আসর পর থেকে আল্লাহ গোটা দেশকে ঠান্ডা করে দিলেন আলহামদুলিল্লাহ। মানে এতক্ষণ এখানে বসে থাকাই যেত না যদি আগের দিনের আবহাওয়া থাকতো। আল্লাহ কত দয়ালু, কিন্তু আল্লাহর দয়াটাকে আমরা গ্রহণ করতে পারলাম না, কষ্ট হয়। রমাজানে যারা আমরা ক্ষমা নিতে পারিনি, রমাজানে যারা আমরা ইবাদত করতে পারিনি, তেলাওয়াত করতে পারিনি, সাদকা করতে পারিনি, তাদের জন্য যে হুঁশিয়ারি দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন মান হরিমা খায়রাহা ফাকাদ হরিম, যে ব্যক্তি রমাজানের কল্যাণ থেকে বঞ্চিত হবে, রমাজানের রহমত বরকত এটা তো গিফট আল্লাহর পক্ষ থেকে, যে ব্যক্তি এটা থেকে বঞ্চিত হবে ফাকাদ হরিম, আল্লাহ রাসূল বলছেন তাকে যাবতীয় কল্যাণ থেকে বঞ্চিত করা হবে, নাউযুবিল্লাহ। আল্লাহ আপনাকে আর রহমত দিবেন না, আমি তোমাকে গিফট দিয়েছিলাম, হাদিয়াটা দিলাম, তুমি হাদিয়াটা নিলে না, অবহেলা করলে, তাহলে আল্লাহ কি আমার উপর রহমত নাজিল করবেন না রাগান্বিত হবে?
নিঃসন্দেহে রাগান্বিত হবেন। আর একটা কত কড়া কথা, এই যে পাপটা যে করেছি আমরা, এই পাপের ক্ষমার জন্য আল্লাহর কাছে বলতে হবে ঈদের দিন, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। ক্ষমার উদ্দেশ্যে এসেছি এখানে। আল্লাহ রাসূল বললেন একদিন মুস্তাদরাকে হাকিমের হাদিস আহমদেও এসেছে 7256 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারে উঠলেন, উঠার পরে বললেন আমিন, আবার বললেন আমিন, আবার বললেন আমিন। সাহাবীরা জিজ্ঞেস করলেন পরে আপনি কেন আমিন বললেন, তো বললেন আতানি জিব্রাইল, আমার কাছে জিব্রিল এসেছিলেন, এসে বললেন মান আদরাকা রমাদান ওয়ালাম ইউগফার লাহ রগিমা আনফুহু। যে ব্যক্তি রমাদান পেল অথচ আল্লাহ রহমত দয়া পেয়ে সে ক্ষমা নিতে পারল না, ওই ব্যক্তি অপমানিত হোক, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, ওই ব্যক্তি হতভাগা। তা আমাকে জিব্রিল বললেন আপনি আমিন বলেন, কুল আমিন, তখন আমি আমিন বললাম। মানে আল্লাহর নবীর বদ্দুয়া কার উপরে, যে ব্যক্তি রমাজান পাওয়ার পরে ইবাদত করে ক্ষমা নিতে পারেনি, এই ব্যক্তি কি ধ্বংসশীল, ও ধ্বংস হবে। এই বদ্দোয়া আল্লাহর নবীর, যারা রমাজানকে মিস করেছেন তারা তৌবা করেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যদি জিজ্ঞেস করি তেলাওয়াত কয় পারা করেছেন, বলতে পারবেন না। যদি জিজ্ঞেস করি তারাবি কয়দিন পড়েছেন, দেখবেন যে না কয়জন ইতেকাফ করেছেন, অন্তত 5টি রাত্রি কদর রাত্রি, কয় রাত্রি জাগছেন, সবগুলোতে ব্যর্থ হয়েছে আমরা। আপনি কি 10 জন 20 জন মানুষকে ইফতার করাতে পেরেছেন, সাহারি করাতে পেরেছেন? আশ্চর্য, আমরা এত পিছিয়ে। আমাদের এক বোন এত বয়স হয়ে, প্রায় 70 বয়স হয়েছে, আল্লাহ আকবার, গতকাল পর্যন্ত 10 বার কোরআন খতম করেছেন। কয়বার? 10 বার, পুরো রমজানে। একজন মহিলা কাজকর্ম করার পরেও 10 বার কোরআন খতম দেয়, এই মহিলা কতটা ভাগ্যবতী চিন্তা করতে পারছেন? আল্লাহ তাকে কতটা রহমত দিয়েছেন, আল্লাহ তাকে তৌফিক দিয়েছেন 10 বার কোরআন খতম দেওয়া। তারাবি প্রতিদিন পড়েছে। আমার এক খালা প্রায় 80 বছর বয়স হতে যাচ্ছে, পুরো বাকারা পড়ে 8 রাকাত তারাবি শেষ করেন রাত্রিতে। আপনি কি ভাবতে পারেন? সূরা বাকারা কয় পারা জানেন? 2.5 পারা, প্রায় 2.5 পারা। এরাই তো রহমত নিবে, এরাই তো দয়া নিবে, কিন্তু আমরা যারা নিতে পারিনি আল্লাহ রাসূলের বদ্দুয়া। আল্লাহ রাসূল বলেছেন আমিন, আল্লাহ তুমি কবুল করো, অর্থাৎ আল্লাহ ধ্বংস করবেন, আল্লাহ লাঞ্ছিত করবেন, আল্লাহ অপমানিত করবেন, অবশ্যই করবেন, অপমান করেই ছাড়বেন আমাকে, আপনাকে, রমজান ত্যাগ করেছি, ভবিষ্যতে যেন এরকম না হয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। 2 নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীরা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন নুখরিজু ইয়াদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওম মিন তামিন, সাওম মিন শাইরিন, সাওম মিন তামরিন, সাওম মিন জাবিবিন, সাওম মিন আকাতিন। আমরা একসা খাদ্য, একসা খেজুর, একসা পনির, একসা আঙ্গুর, একসা আপনার কি কিসমিস দিয়ে ফেতরা দিতাম। এর এর উদ্দেশ্যটা কি? সহিহ বুখারীর 1503 নম্বর হাদিস, 5 নম্বর হাদিস খুলেন, আবু দাউদের হাদিসটা খুলেন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্র তুহরাতিল লিসাইম মিনার রাফাসি ওয়াল লাগাবে
ওয়াতাল্লিল মাসাকিন, অর্থাৎ আল্লাহ রাসূল ফিত্রাকে ফরজ করেছেন সায়েমের যে সিয়াম পালন করেছে এই সিয়ামের মধ্যে যদি ত্রুটি ভুল থাকে আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়ামকে ফিত্রার মাধ্যমে পবিত্র করে দেন। বলেন আলহামদুলিল্লাহ। আমরা তো সবাই ফিত্রা দিয়েছি তাই না? দুই নম্বর ওয়াতুমাতুল্লিল মাসাকিন, এবং এইটা মিসকিনদের জন্য খাদ্য, দুইটা উপকার। ফিত্রা দিলে রমজানটা কবুল হতে, সিয়ামটা কবুল হতে যদি কোনো কিছু বাধা থাকে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে ফিত্রার মাধ্যমে পবিত্র করে দেন, এটা আল্লাহ কবুল করে নেন। এরপরে বলছেন মান আদাহা কবলা সলা ফাহিয়া যাকাতুন মাকবুলা, আল্লাহ সাদাকাতুন মাকবুলা, যে ব্যক্তি এইটা সালাতের আগে আদায় করবে এইটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। ওমান আদাহা বাদা সলা, যে ব্যক্তি সালাতের পরে এটা দিবে ফাহিয়া সাদাকাতুন মিনা সাদাকা, তাহলে একটা সাধারণ সাদকা হবে। তাহলে বোঝা যাচ্ছে আগে কেন দেওয়া, কোন বাড়িতে যেন ঈদের দিনে খাবার শূন্য না থাকে, সব বাড়িতে খাবার পৌঁছে দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দান করেছেন। আল্লাহ বলছেন ওয়ায়তিমুনা ত্বআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়তীমা ওয়া আসীরা, যারা নেক বান্দা তারা আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য মিসকিনকে, এতিমকে এবং বন্দীদেরকে খাবার দেয়। তারা বলে কি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়া ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আমরা তোমাদেরকে খাওয়াচ্ছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, তোমাদের কাছ থেকে আমরা কোনো প্রতিদান কোনো সৌজন্য চাই না, একবারে লিল্লা ফিল্লা ওয়াজহিল্লাহ, আল্লাহর জন্যই তোমাদের খেতে দিচ্ছে। খাওয়ানোটা একজন জান্নাতি ব্যক্তির বৈশিষ্ট্য। আপনার খোঁজ নেওয়া দরকার ছিল আজকে যে আমার আশেপাশে কোনো ব্যক্তি কোনো পরিবার এক প্যাকেট সেমাই কিনতে পেরেছে কিনা, একটা এতিম সন্তান একটা ভালো পোশাক কিনতে পেরেছে কিনা। আমি ভালো পোশাক নিয়ে ঈদগাহে আসি, আমি ভালো জিনিস খেয়ে আসি, কিন্তু আপনারা খুব ভালো জানেন এই যে এটা একটু ধরে ফেলে দাও তো, এদিকে লক্ষ্য করেন, একজন এমপি এবং আহলে হাদিসদের অভিভাবক ঢাকার বাড্ডা বেরায়েদের এ কে এম রহমতুল্লাহ সাহেব, গতকালকে তার সাথে ইফতার করেছি। তো এই মানুষটা দরিদ্র এবং অসহায় এতিমদের প্রতি, আমার অনেক কিছু জানা ছিল না, 80,000 মানুষকে রমজান মাসে ইফতার করাইছেন তিনি। এটা বাদ দিয়ে প্রতিদিন 500 থেকে 700 মানুষকে সাহারি খাওয়াইছেন প্রতিদিন। কালকে আমাকে বললেন যে এর ওসিলাই যদি আল্লাহ মুক্তি দেয় এটাই আলহামদুলিল্লাহ। খাওয়ানোর উদ্দেশ্যটা কি দেখো তো, মুসাফির কয়জন আসছে দেখো তো, মিসকিন কয়জন আসছে, তারা খাবার গুলো কিনা, এটা না আমার চোখের সামনে দেখা, এগুলো দৌড় দিয়ে আসছে দেখো ওখানে কে কে দাঁড়া আছে দেখো তো, খাবার পেয়েছে কিনা, বলছে কি কি আজকে ইফতারিতে কি কি দিয়েছ, তার লোককে জিজ্ঞেস করছেন একটা পর একটা। জুমার সালাত পরে মসজিদে বসেই থাকলেন, আমিও আসতে পারছে না, তো লোকজন বলছে এরকম থাকলে মসজিদেই বেশি থাকেন, আর আলেম ওলামা ছাড়া ইফতার করেন না, একসঙ্গে করেন। দরিদ্র মানুষদের প্রতি যারা দয়া করে না, প্রত্যেক পরিবারে যেন খাবার থাকে প্যাকেট করে খাবার দিয়েছেন,
আর একজন ব্যক্তি আমি তাদের জন্য দোয়া করেছি এবং যারাই দরিদ্রদেরকে সহযোগিতা করেছে রমজান মাসে তাদের জন্য অন্তর থেকে দোয়া করব আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করে নাও আমিন যারা এতিমদেরকে সহযোগিতা করেছে আল্লাহ তুমি তাদেরকে রাসূলের সাথে জান্নাতে থাকার সুযোগ করে দাও আমিন একজন বলছে আমার এলাকায় 4,500 লোক আছে 4,500 4,500 লোকের পরিবারে বাড়িতে আমি ঈদ সামগ্রী পৌঁছে দিয়েছি একজন বাদ যায়নি তাদের অন্তরটা কত বড় আর আপনার অন্তরটা কত ছোট একটা মিসকিন আপনাকে 5 টাকা চাচ্ছে সেটা দিতে চাচ্ছেন না আমি আপনি টাকা রেখে কি করব কাল কিয়ামতের মাঠে আল্লাহকে বাদী করছি আমি আমার বিপক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একজন ব্যক্তি জিজ্ঞেস করলেন আইয়ুল ইসলামে খায়র 12 নম্বর হাদিস সহিহ বুখারী আল্লাহর রাসূল বলেন তো মুসলিমদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি কে উত্তম আচরণ কোনটা আল্লাহর রাসূল বলেন তুতিমুত্তাম এক নম্বর হলো ওই গুণটা শ্রেষ্ঠ গুণ যে ব্যক্তি অসহায় এতিম বিধবা দরিদ্র মানুষকে খাবার দেয় এই লোকটা হলো মুসলিমদের শ্রেষ্ঠ মানুষ খাবার দাও টাকা না কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়া আইয়ুহান নাস হে মানবমণ্ডলী আফসুস সালাম সালামের প্রচলন করো ও আতইমুত তাআম আর মানুষকে খাবার দাও তারপরে ওয়াতাদখুলুনাল জান্নাতা বিসালাম তোমরা মানুষকে খাবার দাও সালামের প্রচলন করো এবং নিরাপদে জান্নাতে প্রবেশ করো আল্লাহর রাসূল বলেছেন ও বুদুর রহমান তোমরা রহমানের ইবাদত করো ও আতইমুত তাআম আর মানুষকে খাদ্য খাওয়াও ওয়াফসুস সালাম সালামের প্রচলন করো ওয়াতাদখুলুনাল জান্নাতা বিসালাম তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করো অর্থাৎ তিনটা গুণ যদি কারো মধ্যে থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন শুধু জান্নাত দিবেন না কষ্ট করে না কবরের আযাব থেকে কিয়ামতের মৃত্যুর ভয়াবহ থেকে এই কিয়ামতের কষ্ট থেকে নিরাপদ রেখে আল্লাহ তাকে জান্নাত দান করবেন কিয়ামতের আযাব বুঝতে পারবে না কিয়ামতের ভয়াবহতা বুঝতে পারবে না আমরা আজকে ধনী হওয়া পছন্দ করি এবং ধনীদেরকে সম্মান করা বেশি পছন্দ করি ধনীদের কাছে থাকা পছন্দ করি অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন ইবগুনি দুআফাকুম 1702 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে তোমরা আমাকে খোঁজ করো দরিদ্রদের মাঝে অসহায় বিধবা এতিমদের মাঝে ফাইন্নামা তুরজাকুনা ওয়া তুনসারুনা বিদুআফাইকুম কারণ তোমাদের রিজিক দেওয়া হয় তোমাদের খাদ্য দেওয়া হয় তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে ওই দরিদ্র লোকদের কারণে এই হাদিস প্রমাণ করে ধনী লোকদের মূল্য আল্লাহর কাছে কিছুই নাই এই হাদিস প্রমাণ করে ধনী লোকের মূল্য আল্লাহর কাছে কিছুই নাই আল্লাহর রাসূল বলেছেন ওই ফকির লোকটা দরিদ্র লোকটা অসহায় বিধবা মানুষটা পীড়িত মানুষটা যদি পৃথিবীতে না থাকতো তাহলে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হতো না আল্লাহর পক্ষ থেকে খাদ্য নাজিল হতো না তার দাম কাদের ওই দরিদ্রদের তাই আল্লাহর রাসূল বলেছেন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন আহিব্বুল মাসাকিন ও লোকেরা মিসকিনদেরকে ভালোবাসো সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ আল্লাহ রাসূলের কাছে আমি বলতে শুনেছি আল্লাহ রাসূল বলেছেন আল্লাহুম্মা আহিনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি দোয়া করতে শুনেছি ইয়াকুলু ফি দুআইহি আল্লাহুম্মা আহিনি মিসকিনান
আল্লাহ তুমি আমাকে মিসকিন অবস্থায় অসহায় দরিদ্র অবস্থায় বেঁচে রাখো ওয়াতইমনি ওয়ামিতনি মিসকিনান আর আমাকে তুমি কি মৃত্যু দাও মিসকিন অবস্থায় ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন আর কাল কিয়ামতের মাঠে তুমি আমাকে মিসকিনদের সাথে হাশর করো কেন কি জন্য সহি মুসলিমে 2569 নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইয়াকুলুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা কিয়ামতের দিনে আল্লাহ বান্দাকে বলবেন ইয়া ইবনা আদম ইন্নী মারিস্তু ফালাম তাউদনি ও আদম সন্তান আমি অসুস্থ ছিলাম তুমি আমাকে সেবা করনি আমাকে দেখতে আসনি আল্লাহ বাদী হবেন তখন বান্দা বলবে কাইফা আউযুকুম আনতা রাব্বুল আলামিন আল্লাহ আমি তোমার কিভাবে সেবা করব তুমি তো জগৎসমূহের রব তুমি কখন অসুস্থ হলে আল্লাহ বলবেন আমা আলিমতা আন্ন আব্দি ফুলালাম মারিদ ওই আমার অমুক বান্দা অসুস্থ ছিল পীড়িত ছিল টাকা পয়সা ছিল না তুমি তাকে যদি সেবা দিতে অজাত্তানি ইন্দাক তাহলে আজকে তোমার কাছে তোমার পাশে আমাকে পেতে অর্থাৎ আল্লাহ তার বিপক্ষে বাদী হবেন কিয়ামতের মাঠে যদি অসহায় মানুষ পীড়িত মানুষ কষ্ট পায় চিকিৎসা করতে যদি না পারে সমস্ত ধনীদের বিরুদ্ধে কাল কিয়ামতের মাঠে আল্লাহ নিজেই বাদী হবেন আল্লাহ বলবেন আরেক বান্দাকে ইস্তামতাতুক ইয়া ইবনা আদম আদম সন্তান আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম আমার কাছে খাবার ছিল না ক্ষুধার্ত ছিলাম বললাম তো এমনি তুমি আমাকে খাবার দাওনি আল্লাহ কত দয়ালু মাজলুমের পক্ষে কিয়ামতের মাঠে বাদী হবেন আল্লাহ প্রত্যেকটা এতিম প্রত্যেকটা মিসকিন প্রত্যেকটা অসহায় ব্যক্তি অসুস্থ ব্যক্তি কাল কিয়ামতের মাঠে সবার বিপক্ষে বাদী হবে আমি খাবার চেয়েছিলাম ক্ষুধার্ত ছিলাম তুমি আমাকে খাবার দাওনি একই কথা বলবে তোমাকে খাওয়াবো কি করে তুমি তো রব আল্লাহ বলবেন আমার অমুক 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 বান্দা না খেয়ে দিন যাপন করেছে তোমার কাছে খাবার থাকার পরেও তুমি তাকে খাবার দাওনি আল্লাহ বলবেন ইস্তাইসা ইস্তাসকাইতুক ওই বান্দা আমি তোমার কাছে পানি চেয়েছিলাম আমার বাড়িতে টিউবওয়েল ছিল না অনেক কষ্ট হতো টিউবওয়েলের পানি নিয়ে আসতে চেয়েছি রাত্রি গভীর হয়েছে পানি নাই ওই পানি না খেয়ে শুয়ে গেছে প্রতিদিন পরের দিন আবার দূর থেকে পানি নিয়ে এসেছে কত মানুষের যে অবস্থা দেখছি সিলেটে যখন গেলাম গতবার যখন কুড়িগ্রাম গেলাম ডক্টর মুস্তাফিজ সাহেব ছিলেন সাথে কি একটা হাহাকার এক বোতল পানির জন্য কি হাহাকার চারিদিকে পানি থাকার পরও পানি নাই তাদের কাছে ঔষধ নিয়ে গেলাম পানি ফুটায়া ওই পানি ফুটা যেন খেতে পারে কতটা খুশি এক বোতল পানির জন্য একটু ওষুধের জন্য কতটা খুশি তারা হাজার হাজার কোটি কোটি টাকা ব্যাংকে রেখে জৌলুসে জীবন যাপন করি আমরা এই জন্যই তো আল্লাহ রাসুল এবং নবী রাসুলগণ কেউ অর্থ রেখে পৃথিবী থেকে বিদায় নেননি যা রেখে গেছেন সব সাক্কা কারণ কাল কিয়ামতের মাঠে আমার বিরুদ্ধে কোন বান্দা বাদী হবে আল্লাহ তার পক্ষে বাদী হবেন এটা আমি চাই না আবু বকরের কি ছিল সবচেয়ে ধনী মানুষ ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিন্তু শেষ বয়সে ফকির হয়ে পৃথিবীতে চলে গেলেন উমর রাদিয়াল্লাহু আনহু ধনী মানুষ ছিলেন শেষ বয়সে ফকির হয়ে চলে গেলেন ওসমান রাদিয়াল্লাহু আনহু কি বিশাল রাজ্য কত টাকা পয়সা সম্পদ কিন্তু যেদিন তাকে মেরে ফেলে দেওয়া হয় একজন খলিফা যাকে দেখে ফেরেশতারা লজ্জা পেতেন সেই মানুষটাকে যেদিন মেরে ফেলে দেওয়া হয় তার ঘরে দুইটা পানি খাওয়ার কাপ ছাড়া কিছুই ছিল না আলী রাদিয়াল্লাহু আনহু খলিফারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন
কালি কিয়ামতের মাঠে যেন আল্লাহ আমার বিপক্ষে বাদী না হন। ওমর বিন আব্দুল আজিজ তো বলেই দিলেন, আমাকে খেলাফতের দায়িত্ব দিও না তোমরা, কারণ কালিকে যদি আজকে ফুরাত নদীর তীরে একটা কুকুর না খেয়ে মারা যায়, মানুষ না কুকুর যদি না খেয়ে মারা যায়, কালি কিয়ামতের মাঠে তার পক্ষে আল্লাহ আমার বিপক্ষে বাদী হবে, আমি কালিকে জবাব দিতে পারবো না, আমি খেলাফতের দায়িত্ব নিব না। আপনি সমাজেই বসবাস করছেন, আপনি মুমিন না, যে ব্যক্তির অর্থ থাকা সত্ত্বেও অসহায় দরিদ্র মানুষকে না দিয়ে নিজে শুয়ে থাকে, পেট পুরে খায়। আল্লাহ রাসূল বলেছেন, লাইসাল মুমিন বিল্লাযিন ইশবাহু ওয়া জারুহু জাইউন ইলা জামবি, ওই ব্যক্তি মুমিন না, ওই ব্যক্তি মুমিন থেকে বহিষ্কার যে নিজে পেট পুরে খায় আর তার পরশি না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় থাকে, এই ব্যক্তি মুমিন না। আমরা দেখব একদিকে মুমিন থেকে বহিষ্কার, আরেকদিকে কিয়ামতের মাঠে আল্লাহ আমাদের বিপক্ষে বাদী হবেন, কেউ টিকতে পারবো না। বরং এতিম দেখলে বলি, তুই এতিম হয়েছিস কেন? আল্লাহ বলছেন, ওলা তুকরিমুন আল ইয়তীম ওলা তাহাজ্জুন আলা তামিল মিসকিন وتأكلون الطعام عقلا لما وتحبون المال حبا جما, তোমরা এতিমকে সম্মান করনি, মিসকিনকে খাবার দেওনি, বরং হাজার হাজার কোটি কোটি টাকা মাল সম্পদ জমা করেছো তার মহব্বতে টিকে টিকে। তো আল্লাহ কি বলছেন, কাল কিয়ামতের মাঠে যারা এতিমকে আরাইতাল্লাযি ইউকাদ্দিবুদ্দিন, তারপরে কি যারা এতিমকে গলা ধাক্কা দেয়। আল্লাহ আয়াত নাজিল করলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়াআম্মাস সাঈলা ফালা তানহার। আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আমি কি তোমাকে এতিম অবস্থায় পাইনি, অথবা আল্লাহ তোমাকে আশ্রয় দিয়েছেন, তোমাকে পথভ্রষ্ট পাইনি, তোমাকে অতঃপর হেদায়েত দিয়েছেন, তোমাকে নিঃস্ব পেয়েছি, অতঃপর তোমাকে স্বাবলম্বী করেছি, সুতরাং এতিমকে ধমক দিও না আর মিসকিনকে তাড়িয়ে দিও না। সব জায়গাতে আমি যেটা বলতে চেয়েছি সেটা হলো, বিশেষ করে এতিম যারা, এদের মতো অসহায় আর কেউ নাই। বিধবা মাটা ওই মায়ের আঁচলের তলেই ওই ছোট ছোট বাচ্চাগুলোর আশ্রয়। মা সারাদিন মানুষের বাড়িতে কাজ করে, তাও ঠিক মতো টাকা পয়সা পায় না, ওই এতিমদেরকে খাওয়ার জন্য খুব চেষ্টা করে, ওর চেয়ে অসহায় আর কে? এই জন্য আল্লাহ রাসূল বলে দিলেন, জুমরাতুল মাসাকিন সিত্রাতুন মিনান নার। আল্লাহ রাসূল সহিহ বুখারীর হাদিস, যে ব্যক্তি একজন এতিমকে পালন করবে বালেগ হওয়া পর্যন্ত, ওই ব্যক্তির উপরে যদি জাহান্নাম ওয়াজিব হয়েও যায়, তবু আল্লাহ রাব্বুল আলামিন তাকে, এই এতিমটাকেই জাহান্নামের পর্দা বানিয়ে দেবেন, অর্থাৎ এতিমের অভিভাবক জাহান্নামে যাবে না কখনো। আল্লাহ রাসূল বলছেন, মান দাম্মা ইয়াতীমান ইলা তুআমিহি ওয়া শারাবিহি হাত্তা ইস্তাগনিয়া ওয়াজাবাত লাহুল জান্নাতু আলবাত্তাতা, যে ব্যক্তি একজন এতিমকে খাওয়াবে পান করাবে বালেগ হওয়া পর্যন্ত, আল্লাহ তার উপরে জান্নাত অবশ্যই অবশ্যই ওয়াজিব করে দিবেন, ও জান্নাতে যাবে। এতিমের অভিভাবক জাহান্নামে হয়ে মারা গেলেও এতিম কাল কিয়ামতের মাঠে জাহান্নামের সামনে পর্দা হয়ে দাঁড়িয়ে যাবে, অর্থাৎ এতিমের অভিভাবক কখনো জাহান্নামে যাবে না, জাহান্নামের পর্দা হবে একটা এতিম বাচ্চা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাকাত অন্যদেরকে দিলে 1% নেকি হয়, কিন্তু এতিম বাচ্চাকে যাকাত দিলে আল্লাহ রাসূল বলছেন তার জন্য ডবল নেকি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন ব্যক্তি এসে বলল, মুসনাদে আহমদের হাদিস 9006 নম্বর হাদিস, শাকা রাজুলের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসওয়াতা কলবি,
এসে বলছেন আল্লাহ রাসূল আমার অন্তরটা খুবই খুবই কঠোর আমি কর্কশ আমার অন্তরটা নরম হয় না আল্লাহ রাসূল বলছেন ইমসারু আসাল ইয়াতীম ওয়া আতিমিল মিসকিন তুমি ইতিমের মাথায় হাত বুলিয়ে দাও আর মিসকিনকে খাবার দাও দেখবা তোমার অন্তরটা আল্লাহর রহমতে ঠান্ডা হয়ে যাবে ইতিম বাচ্চাটা কিন্তু রহমতের টুকরা একজন ব্যক্তি বলছে আল্লাহর রাসূল আমার মনে অনেক সমস্যা হার্ড সমস্যা আল্লাহর রাসূল বলেছেন ইন আরাত্তা আইয়ানিনা কলবুক যদি মনে করো তোমার অন্তরটা নরম থাক নিরাপদ থাক তোমার হাড়টা ভালো থাক তো আতামিল মিসকিন অনসারা আসাল ইয়াতীম তাহলে মিসকিনকে খাবার দাও আর ইতিমকে আদর যত্ন করো দেখবা তোমার হাড়কে আল্লাহ নিরাপত্তা দিবেন নিরাপদ রাখবেন মানে কি পরিমাণ ফজিলত আল্লাহ রাসূল বলছেন নিমা সাহিবুল মিসকিন মান আতা মিনহুল নিমা সাহিবুল মুসলিম মান আতা মিনহু ইয়াতীমান ওয়া মিসকিনান 1465 নম্বর হাদিস সহি মুসলিম আল্লাহ রাসূল বলছেন মুসলিমদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে ভালো সবচেয়ে উত্তম মানুষ আল্লাহর কাছে যে ব্যক্তি এতিমকে এবং মিসকিনকে খাবার দেয় এই হলো সবচেয়ে উত্তম মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বলতে বলতে বললেন ইন্না ফিল জান্নাতে গুরাফান তোরা দুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন দুহুরিহা জান্নাতে একটা প্রাসাদ আছে যে প্রাসাদটার বাহির থেকে ভিতরটা ভিতর থাকা বাহিরটা পুরোটাই দেখা যাবে এত সুন্দর স্বচ্ছ এত সুন্দর জান্নাতে এত সুন্দর ঘর নাই কলা আরাবিন ইয়া রাসূলুল্লাহ লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাসূল এই জান্নাতটা এই প্রাসাদটা কার জন্য আল্লাহ রাসূল বললেন যার মধ্যে তিন চারটা গুণ আছে মান আতাবাল কালাম যার কথাটা খুব নরম ওয়া তামাত তাআম মিসকিনকে অসহায়কে যে খাবার দেয় ওয়া সাল্লা লিল্লাহি বিল লাইল ওয়ান নাসু নিয়াম ওয়া আদাম সিয়াম যে ব্যক্তি নফল সিয়াম পালন করে এবং লোকেরা যখন ঘুমায় তখন আল্লাহর জন্য তাহাজ্জুদ পড়ে এই চারটি গুণ যার মধ্যে আছে আল্লাহ ওই ব্যক্তিকে এই সুন্দর প্রাসাদে রাখবেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘটনা জানেন হঠাৎ আল্লাহ রাসূল একদিন প্রশ্ন করছেন মান আতামা মিসকিন আল ইয়াম মান সামা আল ইয়াম মিনকুম জিজ্ঞেস করছেন তোমাদের মধ্যে আজকে কে নফল সিয়াম রাখছে সব সাহাবি চুপ কেউ কথা বলে না আবু বকর বলছেন আনা ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাসূল আমি আজকে নফল সিয়াম রাখছি পরীক্ষা দেখেন আবার প্রশ্ন করছেন ওমান আতামা মিসকিন আল ইয়াম মিনকুম তোমাদের মধ্যে কে আজকে মিসকিনকে খাবার দিয়েছে সবাই চুপ আবু বকর বলছেন আনা ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাসূল আমি আজকে খাবার দিয়েছি আবার প্রশ্ন করছেন ওমান আদা মারিদান আল ইয়াম মিনকুম তোমাদের মধ্যে আজকে কে একজন রোগীর সেবা করেছে রোগীকে দেখতে গিয়েছে সব সাহাবী চুপ আবু বকর বলছেন আনা ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাসূল আমি আজকে দেখতে গেছিলাম রোগীকে চার নম্বর প্রশ্ন ওমান তাবিয়া জানাজাতান আল ইয়াম মিনকুম বলতো তোমরা আজকে কে একটা জানাজায় শরীক হয়েছে সব চুপ আবু বকর বলছেন আমার ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাসূল আমি জানাজায় শরীক হয়েছি শেষে বললেন মাস্তামানা ফি ইমরিন ইল্লা দাখালাল জান্নাহ এই চারটি গুণ যার মধ্যে একসঙ্গে পাওয়া যাবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে আবু বকর একদিন জিজ্ঞেস করছে আল্লাহ রাসূল এমন কি কেউ আছে যে জান্নাতের সব দরজা দিয়ে ঢুকতে পারবে জান্নাতের স্বাধীনতা আছে আল্লাহ রাসূল বলছেন আরজু আন তাকুনা মিনহু আবু বকর আমি তো মনে করি তুমি সেই ব্যক্তি যে ব্যক্তি জান্নাতের সব দরজা ঢুকতে পারবে জান্নাতে মানে কি বললেন এটা দ্বারা কি বুঝলেন এই গুণগুলো যার মধ্যে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব দরজা দিয়ে জান্নাতে ঢোকার সুযোগ করে দিবেন অর্জন করতে হবে অনেকেই বলে যে টাকা দিয়ে ফেতরা দিব
খাদ্য দিয়ে দিব না, টাকা দেওয়া যায়, খাদ্য দেওয়া টাকা দেওয়া এক নাই, টাকা ছট করে দেওয়া যায়। আপনার দ্বারে একজন মিসকিন চলে গেছে, একজন মিসকিন গেছে, ভাত দিবেন না টাকা দিবেন? এতক্ষণ বললাম সব খাবারের ফজিলত, খাবার দেওয়া তো সহজ না, 500 টাকা দিলেন বলে ভাই ধানি খোলা বাজার থেকে তুমি খেয়ে নিও, বাড়িতে খাবার দেওয়া যাবে না। কি 500 টাকায় খাবার রান্না হবে? অত সহজ, অথচ খাবার হোটেল থেকে কিনলে সর্বোচ্চ 100 টাকায় হয়ে যাবে, ওই ফকিরটা 75 টাকা খাবে। রান্না করতে বসেন তো কয় টাকা লাগে রান্না করতে? খাবার কেন দেওয়া উত্তম? এতক্ষণ বুঝালাম লবণ লাগবে, তেল লাগবে, রসুন লাগবে, পেঁয়াজ লাগবে, হলুদ লাগবে, কি কি যেন আরো লাগে, তরকারির কথা বলিনি। মাছ রান্না করবেন আপনি, বাকি এগুলো লাগবে না, মশলা লাগবে না, মশলা কি একটা, কি বলে গোলমরিচ লাগে, তারপরে লং লাগে, তারপরে চলা লাগে, দারচিনি লাগে, তেজপাতা লাগে, জিরা লাগে, আর কি আমার মনে নেই, মহিলাদের জিজ্ঞেস করেন। রান্না করার জন্য কত আইটেম করা লাগে? এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি মানুষ খাবার খাওয়ানোর কথা বলেছে। আজকে এই পর্যন্তই, আপনারা দীর্ঘক্ষণ অনেক টাইম ধরে খুতবাটা শুনলেন, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে নেন, আমিন। আমি দোয়া করব আপনারা সবাই দোয়ায় আমিন আমিন বলবেন ইনশাআল্লাহ। প্রথমত আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পানি দান করেন, আমিন। আল্লাহ রাসূল বলতেন, আল্লাহ রাসূল বলতেন, আল্লাহুম্মাস্তিনা, আল্লাহ তুমি আমাদেরকে পানি দান করো, আল্লাহ তুমি আমাদেরকে পানি দান করো, আল্লাহ তুমি আমাদেরকে পানি দান করো, দোয়া করতেন। আল্লাহুম্মাস্তিনা গাইসান মাগীসান মারিআন মারিআ নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিলিন। আল্লাহুম্মাস্তিনা, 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 আল্লাহ তুমি আমাদেরকে পানি দান করো, আল্লাহ তুমি আমাদেরকে পানি দান করো। আল্লাহুম্মাস্তি ইবাদাক ওবাহাইমাক ওয়ানসুর রাহমাতাক ওয়াহি বালাদাকাল মাইয়িত। আল্লাহ বলতেন, আল্লাহ রাসূল বলতেন, হে আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে পানি দান করো, তোমার যারা চতুষ্পদ জন্তু আছে তুমি সৃষ্টি করেছো, আল্লাহ তুমি তাদেরকে পানি দান করো। ওয়ানসুর রাহমাতাক, তোমার রহমত এই বৃষ্টি দ্বারা পুরো জমিনকে একবার বিস্তৃত করে দাও, বৃষ্টি বিস্তৃত করে দাও। ওয়াহি বালাদাকাল মাইয়িত, আল্লাহ তোমার এই মৃত জমিনকে তুমি জীবিত করে দাও। আমিন। আল্লাহুমাস্কি ইবাদাক ওবাহাইমাক ওয়ানসুর রাহমাতাক ওয়াহি বালাদাকাল মাইয়িত। আল্লাহুমাস্কিনা, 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 আল্লাহুমাস্কিনা গাইসান মুগীসান মারিআন মারিআ নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিলিন। আল্লাহুমাস্কি ইবাদাক ওবাহাইমাক وانشر رحمتك وحي بلدك الميت. اللهم إنا نستغفرك، اللهم إنا نستغفرك، اللهم إنا نستغفرك، وأنزل سماك مدرارا، وأنزل سماك مدرارا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا وللمؤمنين والمؤمنات، اللهم اغفر لنا وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات يا رب العالمين. اللهم اغفر لنا وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات يا أرحم الراحمين. اللهم ألف بين قلوبهم وأصلح ذات بينهم وانصرهم على عدوك وعدوهم وانصرهم على عدوك وعدوهم يا رب العالمين. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، اللهم أيد الإسلام والمسلمين، اللهم أصلح أحوال المسلمين في كل مكان، اللهم أصلح أحوال المسلمين في كل مكان،
اللهم احفظ البلاد المسلمين اللهم احفظ بلاد المسلمين اللهم انجي المستضعفين من المؤمنين من الرجال والنساء والولدان اللهم انجي المستضعفين اللهم انجي المستضعفين من المؤمنين من الرجال والنساء والولدان اللهم احفظ مسجد الاقصى اللهم احفظ مسجد الاقصى اللهم احفظ مسجد الاقصى اللهم انصرنا اخوان المسلمين في فلسطين وكشمير وسوريا وليبيا وكشمير اللهم انصر اخوان المسلمين في فلسطين وكشمير وسوريا وليبيا اللهم انزل رحمتك في بلاد المسلمين اللهم انزل رحمتك في بلاد المسلمين اللهم احفظ المجاهدين والمرابطين في كل مكان اللهم احفظ المجاهدين والمرابطين في كل مكان اللهم انصر الاسلام والمسلمين اللهم انصر الاسلام والمسلمين يا حي يا قيوم برحمتك نستغيث يا حي يا قيوم برحمتك نستغيث يا حي يا قيوم برحمتك نستغيث اللهم اغفر لنا وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والاحياء منهم والاموات اللهم اعز الاسلام والمسلمين اللهم اعز الاسلام والمسلمين اللهم عن الكفرة والفجرة والمبتدعة واليهود والنصارى والمشركين اللهم شكك شملهم ومزق جمعهم وخرب بنيانهم ودمر ديارهم وانزل بهم بأسك الذي لا ترده عن القوم المجرمين وانزل بهم بأسك الذي لا ترده عن القوم المجرمين اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم اشدد وطوتك على اليهود والنصارى والمشركين والكافرين وانصرنا عليهم اللهم اشدد وطوتك اللهم اشدد وطوتك على اليهود والنصارى والمشركين وانصرنا عليهم اللهم اشدد وطوتك على إسرائيل اللهم اشدد وطوتك على إسرائيل اللهم اشدد وطوتك على إسرائيل اللهم احفظ مسجد الأقصى اللهم احفظ مسجد الأقصى اللهم احفظ مسجد الأقصى وانصرنا إخوان المسلمين وانصرنا إخوان المسلمين في كل مكان اللهم اصلح أحوال المسلمين في كل مكان اللهم اصلح أحوال المسلمين في كل مكان اللهم إنا نستعينك ونستغفرك ونتوب إليك ونثني إليك الخير اللهم إياك نعبد ولك نصلي ونرجو رحمتك نخشى عذابك إن عذابك الجد بالكافرين ملحق اللهم إنا نستعينك ونستغفرك ونتوب إليك ونثني عليك الخير اللهم إياك نعبد ولك نصلي ونسجد نرجو رحمتك ونخشى عذابك إن عذابك الجد بالكافرين ملحق ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين فانصرنا على القوم الكافرين ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير رب اجعلنا من لدنك وليا واجعلنا من لدنك نصيرا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار ربنا تقبل صيامنا ربنا تقبل صيامنا وقيامنا وصلاتنا وصدقاتنا ربنا تقبل منا إنك أنت السميع العليم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم اغفر لي حينا وميتنا
اللهم اغفر لي حينا وميتنا، اللهم اغفر لي حينا وميتنا يا رب العالمين يا أكرم الأكرمين يا حي يا قيوم برحمتك نستغيث. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله على النبي. الله رب العالمين আমাদের দোয়াগুলোকে কবুল করুন، আমিন يا رب العالمين. সম্মানিত মুসল্লি বৃন্দ، আমরা সালাতের খুতবা এবং দোয়া শেষ করলাম. আমাদের এখানকার সভাপতি আছেন এবং আপনাদের মেহমান অ্যাডভোকেট জালালউদ্দিন সাহেব আছেন، তারা সংক্ষেপে দুটো কথা বলতে চাই. একটু বসেন একটু বসেন، আমি বলবো না যে তারা লম্বা করুক، খুতবা শেষ হয়ে গেছে، খুতবা পরে তারা জনপ্রতিনিধি হিসাবে কথা বলবেন. জি একটু শর্ট করবেন।